ম্যাক এন্ড চিজ তৈরি করে দেখাবো। চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি আমার ম্যাকারনি পাস্তাটা বয়েল করার জন্য পানি নিয়ে নিব একটা প্যানে। এবার সামান্য পরিমাণ পানি বয়েল চলে আসছে, আমি আমার পাস্তাটা বিসমিল্লাহ দিয়ে দিব। রেডি হয়ে গেছে। এটা আমার কাছে বেশি সিম্পল মনে হয়। এবার সেম প্যানেই 1.5 টেবিল চামচের মতো আমি বাটার দিয়ে দিচ্ছি, সম পরিমাণ ফ্লাওয়ার। সো 1.5 টেবিল চামচের মতো আমি ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর যদি রু না বানাইতে চান আপনারা হেভি ক্রিম ইউজ করতে পারেন, তখন আর রু বানাইতে হবে না, সরাসরি হেভি ক্রিম হালকা ঠিক করে নেবেন। সো আমি হোয়াইট সসটা মানে বেশামলটা ফার্স্টে বানাবো। এইবার আমার রুয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ মিল্ক দিয়ে দিতেছি, দিয়ে আবার সে লালান চালান। এখন কতটুকু চিজ দিবেন এটা ভাই আপনার উপরে ডিপেন্ড করতেছে। আমার ওভেন অলরেডি দেখেন কত সুন্দর একটা কালার আসতেছে। আর একটু হিটটা লো রাখবেন এই সময়ে যেন নিচে না লেগে যায়। সল্ট পর্যাপ্ত পরিমাণ। ব্ল্যাক পেপার আসলে অনেকে দেয় না, বাট আর চেডার চিজটা যখন মেল্ট হয়ে আসবে আমি আমার পাস্তাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 2 লেয়ারে করবো এটা। সো আমি এর মধ্যে আরো চিজ দিব যখন আমি এটা উপরে বেক করবো। থাকবে ভাই সেটা ইউজ করতে হবে আগে। এটা চিজটা অনেকদিন ধরে ফ্রিজে ছিল। সো ফার্স্ট লেয়ার ডান। এই না গরম না, ভয় পাইছিলাম। মাঝে মাঝে ধরার পরে হাত পুরানোর পরে বুঝি পেয়ে গেছিলাম অলমোস্ট যে আমার এটা বের করতে হবে। দেখেন কি হয়েছে, ভাষা ক্ষুধায় পাগল হয়ে যাচ্ছি। গরম বাসায় মাছ ট্রাই করবেন।